1000-1200 টাকায় পাওয়া যায় এরকম RGB গেমিং মেমব্রেন কিবোর্ড তো আপনারা অনেকেই ব্যবহার করেছেন। আমিও এটি ব্যবহার করছি বেশ কয়েকদিন যাবত, কিন্তু একটি কারণবশত এটির উপরের সব কিক্যাপগুলো গলে যায়, ফলে এটি ব্যবহারে সম্পূর্ণ অযোগ্য হয়ে ওঠে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি এই মেমব্রেন কিবোর্ডের ভিতরে কি থাকে। পাশাপাশি এই কিবোর্ডটি RGB হওয়ার কারণে এটাও আমরা দেখব যে এর ভিতরে লাইটগুলো কিভাবে সেট করা থাকে। তো কিবোর্ডের পিছনে দেখা যাচ্ছে অনেকগুলো স্ক্রু, একে একে সবগুলো স্ক্রু খুলে নিব। স্ক্রুগুলো খুলে নেওয়া শেষ হলে কিবোর্ডের ওপরের এই অংশটি সুন্দরভাবে খুলে গেল। নিচের এই অংশটি খোলার জন্য আরও একটি স্ক্রু খুলতে হবে, যেটা ঠিক এখানে লুকানো ছিল, যেটা আমি দেখতে পাইনি। অবশেষে অনেক কষ্টের পর দেখা গেল সেই স্ক্রুটিও খুলে গিয়েছে। খুলেই আমরা সর্বপ্রথমে হাতে পাবো কিবোর্ডের ইলাস্টিক প্যাডটি। এর উপরে রয়েছে অনেকগুলো ক্যাপ। এটি সরালেই আমরা দেখতে পাবো কিবোর্ড ম্যাট্রিক্স সার্কিটটি। এটি কয়েকটি স্তরে তৈরি করা হয়। এটি মূলত রিবন কানেক্টরের মতোই কাজ করে। কিবোর্ডের মূল সার্কিট হলো এটি খুবই ছোট। সার্কিটটি খুলে নিলে এখানে দেখা যাচ্ছে হাতে গোনা কয়েকটি কম্পোনেন্ট। এটি দিয়ে মূলত এই সম্পূর্ণ কিবোর্ডটি চালনা করা হয়। এবার আসা যাক এই কিবোর্ডের সবচাইতে ইন্টারেস্টিং পার্ট এর লাইটিং এর দিকে। এই অংশটি উঠালেই আমরা একটি বড় অ্যাক্রিলিক শীট দেখতে পাবো, যেটি খুবই পাতলা, এবং এর ঠিক নিচেই দেওয়া হয়েছে কয়েকটি এলইডি। এখানে মোট 7 থেকে 8টির মতো এলইডি দেওয়া হয়েছে। এগুলো বিভিন্ন কালারের। পাতলা অ্যাক্রিলিক শীট হওয়ার কারণেই হাতে গোনা কয়েকটি এলইডি দিয়ে এই সম্পূর্ণ কিবোর্ডটিকেই কালারফুল করা গিয়েছে। অ্যাক্রিলিক শীটের বিভিন্ন অংশে এরকম স্ট্রাকচার দেখা যায়। এটি মূলত করা হয় আলোকে আরো বেশি ভিজুয়াল করার জন্য। এটিই ছিল মূলত এই মেমব্রেন কিবোর্ডের ভিতরে। এখানে আর বেশি কিছু দেখার নেই। এর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো এর লাইটিং এর অংশটি। এটি দিয়ে ভবিষ্যতে বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করা যাবে। বর্তমান সিজন গরম হওয়ার কারণেই কিন্তু বাসার বাড়িতে অনেক মশার দেখা মিলে। এই মশাগুলোকে তাড়াতে গিয়ে অনেকে অনেক রকম জিনিসপত্র ব্যবহার করে। কেউ মশারি, কেউ কয়েল, অথবা কেউ মশা মারার ব্যাট। এই সবগুলোতে অনেক রিস্ক থাকার পাশাপাশি শরীরের জন্য অনেক ক্ষতি করে। এই সবগুলোর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য পাশাপাশি এই মশাকে বাসাবাড়ি থেকে দূর করার জন্য খুবই পপুলার একটি ডিভাইস হলো গুড নাইট। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলে থাকা এই ভিডিওটি দেখে আসতে পারেন।